Hey guys, Assalamu alaikum and welcome back to another video of my YouTube channel. আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি একটা ভিডিও বানাবো, যে ভিডিওতে আমি মেনশন করব আমি যেসব প্রোডাক্টের রিভিউ দিয়েছি সেসব প্রোডাক্টের কারেন্ট কি অবস্থা। সো আজকের ভিডিওতে আমি আমার মিয়াকো মাইক্রোওয়েভ ওভেনের কারেন্ট অবস্থা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই ওভেনটা কিন্তু আমাকে খুব ভালো সার্ভিস দিত, খাবার খুব দ্রুত গরম হতো। আর বেকিং আমি আসলে ইলেকট্রিক ওভেন কেনার পরে এই ওভেন আর করি না। ইলেকট্রিক ওভেনে বেকিংটা বেশি ভালো হয় এই ওভেনের তুলনায়। আমি অলমোস্ট 3 বছর হয়ে গিয়েছে এই ওভেনটা ইউজ করছি, কিন্তু কিছুদিন আগে ওভেনে আগুন জ্বলে যায়। সেই সময়টাতে আমি ছিলাম না। ওভেনের মধ্যে একটি প্লাস্টিকের বাটি দেওয়া হয় গরম করার জন্য, পরে সেই প্লাস্টিকটা পুড়ে যায় এবং ওভেনের মধ্যে আগুন জ্বলে ওঠে। পরে আগুনটা খুব তাড়াতাড়ি নিভানো হয়, আর তার জন্য আল্লাহর রহমতে আমাদের কারো কোনো ক্ষতি হয়নি, আর আমাদের বাসার সব কিছু ঠিকঠাক রয়েছে। আমাকে চ্যানেলে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যাতে আমি এই মিয়াকো মাইক্রোওয়েভ ওভেন নিয়ে আরও রিভিউ দেই, কিন্তু আনফর্চুনেটলি এই অ্যাক্সিডেন্টের জন্য মনে হয় না আর রিভিউ দিব। কিন্তু যদি ওভেনটা ঠিক করা হয় তাহলে ফিউচারে রিভিউ আসতে পারে, না হলে এই ওভেন রিলেটেড তো রিভিউ আসা সম্ভব না, যেহেতু এটা কাজ করে না, কি রিভিউ দিব। আই এম এক্সট্রিমলি সরি ফর দিস। সর্বশেষে আমি এটাই বলবো, আপনারা যদি নিজেদের মাইক্রোওয়েভ অন্য কাউকে ইউজ করার অ্যাক্সেস দেন তাহলে তাদেরকে খুব ভালো করে ম্যানুয়ালটা বুঝিয়ে নেবেন। যেমন আমি ম্যানুয়ালগুলো খুব ভালো করেই জানি, কিন্তু আমাদের বাসায় যারা যারা ইউজ করে তারা সবাই ম্যানুয়ালের সম্পর্কে ঠিকমতো জানে না। এখন আমি আরেকটা মাইক্রোওয়েভ ওভেন ইউজ করছি, ওটা হচ্ছে ওয়ার্লপুল ব্র্যান্ডের। আর এখন আমরা সবাই মোটামুটি সতর্ক হয়ে গিয়েছি। আপনারা যদি ওই ওভেনের রিভিউ চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। অ্যান্ড বর্তমানে আমার ইলেকট্রিক ওভেনটা মোটামুটি কাজ করছে। সো ইনশাল্লাহ সামনে এই ওভেন রিলেটেড ভিডিও আসবে। আপনারা কী ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।